বিড়ালের নাম কি? ময়না। আমার একটা বিড়াল আছে, আপনার কি আছে? না, আমার নাই। কেন আপনারা বিড়াল পোষেন না কেন? হ্যাঁ, পেটে বাচ্চা? হ্যাঁ, দেখো কত পেট ফুলা ফুলা। এই বাচ্চাটা লাগবে না আমার। হ্যাঁ, এটা বাচ্চা লাগবে না। যখন যখন ওর বাচ্চা হবে তখন তুমি আসবা, ঠিক আছে? তখন তোমার দিবান একটা যেন কয়টা বাচ্চা হবে। আগের বারে 3টা বাচ্চাই গেছে, আর একটা মরে গেছে, আর একটা ডানে দিয়ে দিছি, আর হুজুরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু নানা বাড়ি যে রেখে আইছি।